বাঁধলে পরে টান দিলে খুলে না, আর জটিল বাঁধলে আবার এটা খুলতে আমার সমস্যা। ইয়ে আছে কাটার আছে ভিতর দেহ তো এটা কাটা হচ্ছে, কাটা শেষ। ওই জায়গায় খুঁটি আর কই খুঁটি ছোট আছে। কাটিয়ে নেবেন পরে এটা ধরো এই কই হাতে সোজা করে যাবে একটু দাব দাও। No, mira esa. عندك فيها دافع ফাঁকা হয়েছে এবার। বাদাটা শেখো ওখানে যাও ওখানে যাও এই দেখো মধ্যে সুন্দর দেখো এখন এটা আমার সুতিটা এখানে নেবো, তাহলে সুতোটা খুলতে হবে, টান দিলে খুলে যাবে। টান বাঁধো কাটারটা দাও, কষ্ট করতেছে। ভাই এগিয়ে যাও, পেয়ে গেছে। বাহ সুন্দর হয়েছে, ধন্যবাদ। কাটারটা নিয়ে ওগুলো বাঁধা যাবে। খুঁটিটা সাথে ধরে গেল। একজন খুঁটিটা এদিকে সাথে ধরো, এদিকে, হ্যাঁ এদিকে।
দেখি ফোনটা ধরো এখন একটু অফ করে লাগবে তাহলেই হবে না ভাইয়ের হাতটা হয়েছে না ভালো আছে দেখি সুতোটা মিললে সুবিধা। এই সুতোটা একটার উপরে ক্রস করলে কাজ করতে সুবিধা, আর যদি ইয়ে থাকে আপ ডাউন থাকে শুধু ক্রস না করলে কাজ করতে ঝামেলা। কারণ এখানে 90 ডিগ্রি চেক করো, ঠিক আছে? দেখো চেক করে পারবা? জি স্যার কিরকম বড় যে টেপ আছে 3 4 5 পদ্ধতিতে তারপর 5 করো দেখো। সবাই গোল হলে ভালো হয়। মার্কার আর রাউন্ড সার্কেলটা বড় করে মার্কার আছে খাতা ধরো সবাই একটু লাইন ধরে ধরো, দেখতে পারে। একটু সার্কেলটা বড় করো। একটা পেন আছে ভিতরে, দাও তো পেন আছে। ওটা ধরলে তো হবে না। এইটা ফ্রি রাখবা, এই সুতোটা ফ্রি রাখবা। ওখানে মিলে ধরবা সুন্দর করে। তুমি 1 ফিট বাঁধতে ধরো, ধরো একবারে সুতোর ওই তীর চিহ্নটা সুতোর সাথে ওই সুতোর সাথে মিলে যাবে। হ্যাঁ, সুতা দেবে না, সুতা দেবে, সুতা উপরে থাকবে। সুতা ছাড়া নিয়ে যাবে। মিলছে? মিললে কথা বলবা। মিলছে? এখানে ঝাঁটা কাটি দেয় তো ইয়েতে বাস্তবে মার্কার পেনটা গেছে ভালো হতো বোঝা গেলে হলো আছে? তাহলে আমরা 3 ফিট নিচ্ছি, ঠিক আছে? 4 দাগ দিচ্ছি, 1 ফিট বাদ করব। মিলছে? মিলছে? মিলছে। ওই ইস থেকে ধরলে হবে সমস্যা নেই এইটাতে তো সুবিধা এই যে ইজিলি ধরবা, তো মিলে। হ্যাঁ, আছে এই ধরো আরে চাপে দিলে সুতা আপ ডাউন করে না, সুতা ছাড়া সুতা ছাড়তে হবে। হয়েছে তোমার? জি স্যার ভিতর বেলে দেবে এইটা মাপটা বড় হয়ে গেছে, অর্থাৎ আর একটু ছাড়াইতে হবে 5 ইঞ্চি হয়েছে। হ্যাঁ, দেখি করো, দেখি ভিতরের দিকে তো স্যার এডি একটু চাপাই দিলে ওই একটু চাপাই দিলে আবার তার কাটা দাও, তার কাটা, তার কাটা দিলে ভালো।
ওই ভাই ওই যে ওইখানে কিন্তু ওদের সুতা কিন্তু এদিক চলে আসছে দেখি সুতা একটু ভাই ইজি থাকো, এই থাকো, পরে আরো ফাঁকা হও, বুঝছে? না হলে তার কাটা একটু সরাই দাও। দৌড় ঠিক আছে? জি স্যার। ঠিক আছে? ওটা চেক করো, ওটা চেক করো, ওখানে ধরো তুমি। চার ফিট হয়ে যাবে। কম আছে হাফ ইঞ্চি কম আছে তো। লাগেও না ভাই, তো হয়েছে হয়েছে। ঠিক আছে ঠিক আছে রেডি নেই 6 ফিট বের কর। এটা 90 ডিগ্রি দেখছো? সারো সারো টেপ সারো। আসলে কয় ডিগ্রি সেলার আছে? কুষ্টিয়া কুষ্টিয়া কারেন্ট একসাথে হতো। সম্মানিত দর্শক মণ্ডলী, হেডফোন লাগবে আমাদের লেআউটের কাজ চলছে। এই 2 সুতা মেলানো জায়গাটাই হচ্ছে 90 ডিগ্রি। স্যার আমাদের কাজে সহযোগিতা করছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা কাজ সাকসেস। ইয়া যদি কেউ না বুঝে থাকে তাহলে এক্ষুনি সারের ধারে চলে আসে, আমি একটু দেখি। আমরা এখানে কাজ শিখতে এসে যদি জিরাই তাহলে তো হবে না, ইঞ্জিনিয়ার মানুষ তো বসবে না। বুঝতে হবে সবাই? স্যার দেখো, আমি কই দেখো, আমরা এই কোণটা 90 ডিগ্রি করেছি, হ্যাঁ ঠিক আছে। এরপরে আমরা একটা মাপ দিছি, এখান থেকে কত 8 ফিট, আর এদিকে নিচে কত 10 ফিট। বলছিলাম যে যদি এইটা 90 ডিগ্রি হয়, এ কর্ণ যা হবে ও কর্ণ তাই হবে। ধরো ওই 8 ফিটের পরে যে আরো শুধু দেয় 10 ফিট, ঠিক আছে। এখান থেকে 10 ফিট, ও পাশ থেকেও 10 ফিট, তাহলে ও কর্ণ মিলে যাবে। আবার এখান থেকে যদি শুরু করি, যে এখান থেকে আবার 15 ফিট যাব, এখান থেকে 15 ফিট, ওদিকেও 15 ফিট, এখানে যে রুম হবে মিলে যাবে না? এই সুতো মনে করে আরো দূরে আছে, ওই সুতো আরো দূরে আছে, এখান থেকে দিলাম 15 ফিট, ওখান থেকে 15 ফিট, এখানে যে রুমটা হবে এই কর্ণ মিলে যাবে, যদি কোণগুলো 90 ডিগ্রি থাকে। এখন যদি এখান থেকে শুরু করে যত দূর যাওয়া যায়, যত সুতো থাকে, তাতে একটা লাইন দিছি, আর যে 5টা লাইন দেই সেম একই। কোশ্চেন করো না করো স্যার। অবশ্যই নতুন সুতো লাগাইতে হবে, নতুন সুতো লাগাইতে হবে, বুঝা গেছে? তো এখন আমাদের কাজ শেষ হওয়ার পরে কাজগুলো হলো যে আমাদের যে খুঁটিগুলো পাবো আমরা, এগুলো আমাদের সবসময় কাজে লাগে। যেমন এই মাটি কাটবো, কারণ সুতো টানা থাকলে তো কাজ করা যায় না। এটা আমার কলমের পয়েন্ট। এগুলো লেয়ারে যাবো
সবাই একটু ফাঁকা ফাঁকা দাঁড়াও, ঘিরে দাঁড়াইলে হয়। ওটা করে এটা আমরা কমার পয়েন্ট, হ্যাঁ ভিডিও ম্যান কে একটু দেখিয়ে দিস, একদম এড়িয়ে দিস, কিভাবে হবে। এই স্টিল টেপটা কার কাছে? স্যারের পকেটে স্টিল টেপটা ছিল, কিন্তু আমরা খুঁজতে খুঁজতে হয় না। জাস্ট একটু মিস্টেক হয়েছে খুঁজতে। দেখি ক্যামেরা দেখতে দেন ভাই। 2 ফিট। কঠিন ভদ্রতার সাথে কাজ করছে আমাদের স্যার এবং আমাদের ফ্রেন্ড সহযোগিতায় আছেন। আমি এখানে দেখছি মনোযোগ সহকারে দেখছি। প্রচন্ড কষ্টের সাথে আমি জিকু ভাইকে জানাই, আপনি একটু পিছায় যদি আসতেন তাহলে একটু ভালো হতো। না, জিকু ভাই আমাদের কথা শোনে না, জিকু ভাই বড় ভাই, একটু হেল্প করেন আমাদের কাজের সাথে, কাজের স্বার্থে। হ্যাঁ, এভাবে ঝাঁকা দেন না, ভিডিওটা প্রবলেম হবে। এত ঝাঁকি দিলে প্রবলেম হবে। হ্যাঁ হ্যাঁ, বেটার গুলোই হচ্ছে, এই কথাগুলো পরে ইয়ে করে দেওয়া হবে। সম্মুখীন প্রচুর করে মার হবে, বুঝছো? 10 মার হবে, চিপচিপ করে হবে। সমস্যা হচ্ছে এটা ছিল না। জি স্যার। আমরা দেখলাম লেআউটের কাজ সুন্দরভাবে আমাদের স্যার বোঝালেন, ওইগুলো তো বলতে হবে, এবং ভদ্রতার সাথে শিখালেন স্যারকে। ঠিক আছে, 4 ফিট 4.5 ফিট, ঠিক আছে। এটা 2 ফিট আছে, এদিকে 1.5 ফিট আছে। এটা হলো ফুটিং সাইজ, ঠিক আছে। এই পরিমাণ আমার কাস্টিং করতে, আমি কথাটা বলি, তাও এগুলো আমাকে ফুটিং সাইজ কাস্টিং। তো আমার যদি মাটি কাটি তাহলে অবশ্যই 6 ইঞ্চি ধরে বেশি বেড়ে কাটতে হবে, ঠিক আছে। এদিকে 6 ইঞ্চি বেড়ে যাবে, এদিকে 6 ইঞ্চি বেড়ে যাবে। তাহলে মাটি কাটার সাইজ এটা কত হলো? 4 ফুট 6 ইঞ্চি, 4 ফুট 6 ইঞ্চি, 6 ইঞ্চি 6 ইঞ্চি 12 ইঞ্চি, 12 ইঞ্চি। এদিকে 6, এদিকে 6, মানে 1 ফুট। এটা আছে কত? 4 4 এর একে 5 কাটা, একটা মাপ পাশে কত? 5। আর এটা আছে আমার হলো 3.5, এদিকে 6, এদিকে 4.5। তাহলে মাটি কাটার সাইজ হলো 5 ফিট বাই 4.5, ঠিক আছে। আর গেট যা ড্রয়িং এ দেওয়া থাকবে 4 ফিট থাক, 5 ফিট থাক, তাহলে কি এটা একটা কোয়ান্টিটি আসবে না? কোয়ান্টিটি আসবে না। অর্থাৎ আমাদের যে ফুটিং সাইজ ড্রয়িং এ দেওয়া থাকে তার থেকে 6 ইঞ্চি বেশি ধরে আমি চতুর্দিকে 6 ইঞ্চি বেশি ধরে মাটি কাটার হিসাবটা আমাকে করতে হবে, ঠিক আছে। তাহলে এরকম সাইজের ফুটিং যদি 20টা থাকে, মাটি কাটার ভলিউম বের করা যাবে না? আবার যদি মাঝখানে ফুটিং বড় হয়, ওটার জন্য আলাদা হিসাব করা যাবে না? স্যার মাটি কাটার বলেন না স্যার, আবার একটু স্যার বললে ভালো। স্যার 6টাতে ধরবে, এটা কি কলস খান আমাদের ইচ্ছা এটা হচ্ছে কম, মানে 6 ইঞ্চি ধরতে হবে, 1 ফিট ধরে, 9 ইঞ্চি ধরে, কাজের সুবিধার জন্য যে যতটুকু ধরে, বুঝা গেছে? স্যার কি 6 ইঞ্চি কম না, 6 ইঞ্চি কম না লেআউটের কাজে। কোথায় আবার দেখুন পাশাপাশি বেস থাকলে এরপরে একটা কলাম আছে, ধরো বেস মানে এর দিকে চলে কাছে চলে আসছে, 5 ইঞ্চি মাটি থাকে, ওটাকে রাখা যায় না, পরে ফুল কাটতে হয়, সম্পূর্ণ কাটতে। যখন আমি কাস্টিং করবো, কাস্টিং এর সময় যা শাটারিং করে সিভার্ট করে দিতে হয়, বোঝা গেছে? আবার কম্বাইন ফুটিং করলে একসাথে রড বেঁধে হবে, এটা দেওয়া থাকে, বোঝা গেছে? কাজের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং কাজটা অত সহজ না, খুব কঠিন। একটা লোকটা ছাদ ঢালাই করতে ছাদটা পড়ে গেল, পুলিশ চেষ্টা করলে ইঞ্জিনিয়ারকে ধরবে যে আপনি সেফটি ছাড়া কেন কাজ করতে পারেন, আপনি সেফটি কেন দিলেন না। তো ইঞ্জিনিয়ার খালি ছাদ ঢালাই চিন্তা করলে হবে না, তাকে সেফটি চিন্তা করতে হবে। আমার এই লোকগুলো ছাদ থেকে না পড়ে যায়, তাহলে কিভাবে সেফটি, ছাদের চতুর্দিকে আমাকে ব্যারিকেড দিতে হবে। ছাদের যে রড গুলো থাকে, মনে করো ছাদের যে রড থাকে না, এই রড গুলো আমি 3 ফিট বাড়তি রাখি, আর মনে করো বাস করে দিই,
পাস করে দিলাম, আর চতুর্দিকে একটা রেলিং লাগাই দিলাম, ওয়েল্ডিং করে রেলিং লাগাই দিলাম, তাহলে কি আমার কম্পোজিট একটা মেম্বার হয়ে গেল। এখন একজন লোক সহজে পড়বে গেলে সে একটা অবস্টাকল পাবে। মানে ভালো ইঞ্জিনিয়ারের অনেক বৈশিষ্ট্য দরকার, অনেক, তুমি চিন্তা করতে পারো শেষ না। সিভিল কাজের শিকার কোনো শেষ না। স্যার ওই কাজটা সেফটি ইঞ্জিনিয়ার না? অবশ্যই ইঞ্জিনিয়ার ভাই, আমার সেফটি ইঞ্জিনিয়ার কাজ শিখেছে। অনেক সময় কি মনে করে শেলটেক একটা ব্র্যান্ড কোম্পানি, তার সাইডে এসে মনে 10 জন ইঞ্জিনিয়ার রাখবে। শেলটেক এখন শুধু মালই চেক করবে, কোয়ালিটি, এই বালি আসতেছে, পাথর আসতেছে, সিমেন্ট আসতেছে, রড আসতেছে, কোয়ালিটি চেক করবে, কোয়ালিটি ঠিক আছে কিনা, এক ইঞ্জিনিয়ার গেল। আরেকজন থাকবে সুপারভিশনের দায়িত্ব, সেখানে সুপারভিশনও করবে যে সে সুপারভিশনে কোথায় কি হচ্ছে গেল। আরেকজন সেফটি, সে সেফটি চিন্তা করবে। কিন্তু ম্যাক্সিমাম কোম্পানিগুলোতেই একজন দিয়ে 10 জনের কাজ করে, একজন দিয়ে 10 জনের কাজ করে। ওই ইঞ্জিনিয়ারকে দিয়ে হিসাব করাবে, টাকা আনাইতেছে, এটা খরচ করাবে, জিনিস কিনাবে, আবার ভাষা বানাইতে হবে, আবার এটাকে অ্যাডজাস্টমেন্ট দিতে হবে, কত টাকা নিলাম, কত টাকা থাকলো আমার কাছে, কত টাকা ব্যালেন্স থাকলো, আবার এই টাকা রেগুলেশন আমাকেই দিতে হবে, কত টাকা এই 10 দিন আগামী 10 দিনে কত টাকা লাগতে পারে, এগুলো দিতে হবে। পুরা তত্ত্বাবধানে তো ইঞ্জিনিয়ারের উপর দিয়ে দেয়। হ্যাঁ, যারা বড় বড় কোম্পানি আছে অনেকে, যেমন শেলটেক, শান্তা, ওরা তো পার্সোনাল যার যে ওরা ওদের কোয়ালিটি ঠিক, তো কোয়ালিটি ভালো মেনটেন করে। ওদের একটা ফ্ল্যাট বিক্রি করে 50,000 টাকা, 50,000 পার স্কোয়ার ফিট, 50,000 টাকা। ওর পাশাপাশি আর একজনে বিল্ডিং করতেছে, সে বিক্রি করতে 10,000। পার্থক্য কেন? পার্থক্য আছে না? অবশ্যই আছে। এই জন্য পার্থক্য আছে। কাজের কোয়ালিটির উপরে কমিটমেন্ট, সবকিছু মিলেই পার্থক্য হয়। একই ক্লাসে ছাত্র থাকে, কেউ ফার্স্ট হয়, কেউ আবার পিছনের দিকে থাকে, কেন হয়? যার কোয়ালিটি ভালো সেও থাকে, সে ভালো নাম্বার পায়, আর যার কোয়ালিটি খারাপ সে নাম্বার কম পায়। এর কাজের ক্ষেত্রে এরকম, কাজটা যে কোম্পানি যত সুন্দর করে কমিটমেন্ট ঠিক রাখে, তাকে বেশি টাকা দিয়ে সে কেনে ক্লায়েন্ট। এই আর কি। স্যার এমনি সাইড ইঞ্জিনিয়ার হলো চাকরির ক্ষেত্রে প্রথমে হলো মানে এমনি যোগ্যতা দেখে, তো তারপরে মানে নিয়োগ দেখে মূলত কি হবে, মানে যোগ্যতা দেখে না হলো ওই লেখাপড়ার নিয়োগ হয় হচ্ছে যারা নিয়োগের মাধ্যমে লোক নেয়, এরা হচ্ছে ইয়ে চায়, এক্সপিরিয়েন্স চায়, 3 বছর 5 বছরের নিচে যায় না, এক্সপিরিয়েন্স লাগে। এখন ফ্রেশ লোক হচ্ছে যারা মনে করো রেফারেন্সের লোক, রেফারেন্স লোক, যেমন একটা লোক আছে, ভাই আপনার কোম্পানিতে লাগবে কিনা, ফ্রেশ লোক, বা ঠিক আছে পাঠাই দিন। তো মনে করো তোমাকে একটা প্রাথমিক পর্যায়ে একটা ভাইবে নিবে, একটা এস্টিমেট দিবে, একটা ফুডিং সাইজ দিল, যে এই ফুডিং সাইজ তুই RCC কোয়ান্টিটির বের কর, RCC, অথবা এখানে কত কেজি রড লাগে বের করে পারা যাবো না। আমি কোনো ক্লাস এগুলো শিখাবো না, পারা কি আছে যাবে কিনা? তোমাকে খুব জটিল কোশ্চেন দিতে হবে না, কলমের ল্যাপিং কিভাবে দিতে হবে, ল্যাপিং কলমে কোথায় দিতে হয়, এই কোশ্চেন তোমার করবে না, ঠিক আছে? বিমের মাঝখানে তোমার কি মোমেন্ট, সাপোর্টে কি মোমেন্ট, এটা তোমার জিজ্ঞেস করবো না। তোমার জিজ্ঞেস করলে যে একটা এস্টিমেট দিল, একটা ফুডিং এর সাইজ দিল, ফুডিং থেকে তুমি রড বের করো, RCC বের করো, সিমেন্ট বালি খোয়া বের করো, এটা তো করা যাবে নাকি, তাই না? এটা করলে আমরা ক্লাস শিখবো। এই জন্য যে এখন যে আমরা শিখতে পারতেছি, এটা আমাদের জন্য অনেক সুযোগ, যতটুকু শিখি অনেক সুযোগ। আমাদের ধরেন এখন কোনো চাকরি হলো, আমাদের প্রথম কি কাজ দেবে, মানে আমরা প্রথম পরিদর্শন দেখাবে, মানে দেখাবে মূলত কাজ আমাদের, তারা প্রথম 2-3 মাস শিখাবে, তারপর তো কাজ দেখাবে না, একবার আমাদের কোনো একটা সাইডে তারপরে আপনি তো অনেক কোম্পানি আগে থেকে ইঞ্জিনিয়ার থাকে, প্রজেক্ট ইঞ্জিনিয়ার থাকে, তার মাধ্যমে তোমাকে 3 মাস 6 মাস রাখবে, ঠিক আছে? তুমি তার তত্ত্বাবধানে কিছু কাজ শিখলা, ঠিক আছে? আবার হয়তো তোমাকে একবারে শুরু থেকেই তোমাকে কাজ করা লাগতে পারে, যদি 5 বছরের এক্সপিরিয়েন্স থাকে তখন তো একবারে কাজে লাগা দিতে পারে। প্রথম পর্যায়ে কাজ দিয়ে দেবো, এই যে তোমাকে প্রজেক্ট দিয়ে দিলাম, ড্রয়িং দিলাম, এই আমার লোকবল, এই তুমি এখানে মাল চাও মাল পাবা, এখানে টাকা ছেলে টাকা পাবা, এখানে তোমার অমুক জিনিস পাবা, তোমাকে এটা দায়িত্ব দেওয়া হলো, তুমি কাজ করো, ডেভেলপ করো। বুঝা গেছে? স্যার আপনি হলো প্রথমে চাকরিতে ঢুকেছিলেন, আপনি প্রথমে কি কাজ দিতে বা একটু বলতেন যে প্রথমে তো আপনি প্রথমে ঢুকেছিলেন, আপনি যখন আপনি প্রথমে কি
কাজ দিছিল বা আপনার প্রথম কিছুদিনের প্রথমে আমি অভিজ্ঞতা বলেন। 3,500 টাকা বেতন চাকরি করছি জি জি একটা ফ্যাক্টরিতে, জি গার্মেন্টস ফ্যাক্টরিতে, জি ঠিক আছে। তো ওই দিন ক্লাসে বলতেছিলাম, জি তো ওখানে কোনো ইঞ্জিনিয়ার ছিল না, জি জি বেসিক্যালি যারা দক্ষ লোক, দক্ষ মিস্ত্রি, ফোরম্যান, এদের দ্বারা কাজ করা হতো। জি জি তো ওখানে আমাকে যেটা বলছিল প্রথমে স্যার, যে প্রতিদিন কয়জন ওয়ার্কার কাজ করে, হুম মিস্ত্রি, হেল্পার হুম কয়জন কাজ, প্লাস্টার কয়জন করতেছে, গাঁথুতে কয়জন আছে, রডের কাজ কয়জন করে, হুম এগুলো আমি কাউন্টিং করতাম। হুম হিসাব করে হিসেব করে আমি আবার এগুলো লিখে রাখতাম খাতায়, এগুলো পরে ওইভাবে ওরা বিল পাইতো। হুম তো যারা ফোরম্যান ছিল, জি তো সে করতো কি, মনে করে একজন লোক 2 ঘন্টা ওভার টাইম করছে, তো সে 4 ঘন্টা লিখতো, হুম তো সে এরকম করতো। এই জন্য বেসিক্যালি আমাকে এগুলো দিছি আর কি। জি তো আমি এগুলো চেক করবো। যখন আমি ও 8 ঘন্টা কাজ করলে 8 ঘন্টা লিখতেছি, আর তখন দেখা যাচ্ছে ফোরম্যানের সাথে আমার ঝগড়া হয়ে যাচ্ছে, কারণ আমি তো নতুন কোন কাজ বুঝি না, তোমরা যেটুকু এখন শিখলে এতটুকু বুঝি না। তো এখন সে আমার পিছনে বিভিন্ন ভাবে লেগে থাকে, হ্যারাস করে দেয়, ঠিক আছে। কোনো একটা কলম কাস্টিং হচ্ছে, আমি কাস্টিংটা চেক করতেছি না, চেক ছাড়াই ঢালাই হচ্ছে, তো সে ধোকা স্যারকে কমপ্লেন করে, স্যার ইঞ্জিনিয়ার সাহেব তো কলম স্যার চেক ছাড়াই ঢালাই করতেছে, গাঁথনি চলতেছে, উনি তো গাঁথনি চেক করতেছে না। গাঁথনি কিভাবে চেক করে, গাঁথনির ভার্টিক্যাল কিভাবে চেক করে আমি জানি না, কলমের ভার্টিক্যাল কিভাবে চেক করে আমি জানি না। কমপ্লেন যখন দিচ্ছে, তখন স্যার আবার আমাকে জিজ্ঞেস করতেছে, কিছু কথা কথা বলতেছে। তো তখন দেখলাম 3 মাস করে চাকরি ছেড়ে দিই, আরেকটা প্রতিষ্ঠানে গেলাম, ওখানে আবার ইঞ্জিনিয়ারিং ফার্ম, ইঞ্জিনিয়ার আছে, হ্যাঁ একজন প্রজেক্ট ইঞ্জিনিয়ার আছে, ওনার মাধ্যমে 4-5টা সাইট দিচ্ছে, আর 5 জন সাইট ইঞ্জিনিয়ার আছে। সে একটা প্রজেক্ট আমি শুরু থেকেই লেআউট থেকে, প্রথম দিনে আমাকে বললো যে ভাই তুমি এইভাবে লেআউট থেকে, তো আমি নিজে হাতে লেআউট দিলাম, উনি দাঁড়ায় আছে, এইভাবে লেআউটটা দিল, ফুল লেআউট। আমি করে কাজ শিখলাম, উনি আমাকে ধরাই দিল, আমি এরপরে করে গেলাম, ঠিক আছে। এরপর উনি চেক দিল, আমার তো লেআউট শেখাই। এরপরে মাটি কিভাবে কাটবে দেখা দিল যে ভাই মাটি কাটার সাইজ এরকম, এর থেকে আমাদের স্টুডেন্টরা এখানে আসছে মূলত আমাদের ফিল্ড ওয়ার্কের জন্য। আমরা শুধু থিওরিটিক্যাল ক্লাস নিয়ে এরকম না, আমাদের ফিল্ড ওয়ার্কেরও যথেষ্ট ব্যবস্থা আছেন। আর সরাসরি আমাদের সাথে আছেন আকিজ ফুড বেভারেজের ওখানে কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেডের ভাইয়ের ডেজিগনেশন একটু বলেন। প্রজেক্ট ইঞ্জিনিয়ার আকিজ ফুড বেভারেজ বা কনস্ট্রাকশন লিমিটেডের প্রজেক্ট ইঞ্জিনিয়ার আমাদের আব্দুল বাতেন ভাই। তিনি মূলত আমাদের এই ছাত্রদেরকে নিয়ে এই কনস্ট্রাকশন কাজ, ভাই দেখতে পাচ্ছেন আপনারা এখানে কনস্ট্রাকশন কাজ চলতেছে, আমরা এই পারপাসে মূলত এখানে আসা, তো আমরা কাজগুলো করতেছি। তো আমার ছাত্র ভাইদের কাছে কোশ্চেন হলো, আমি কোচিং এরই ডেপুটি ডিরেক্টর, ছাত্র ভাইদের কাছে কোশ্চেন হলো আমার, এটা আপনাদের কত নম্বর ক্লাস চলছে আজকে? এর আগে 2টা ক্লাস হয়েছে, তাই তো? পিছনে গেলেই 3 নম্বর ক্লাস, আর ফিল্ড ক্লাস হিসাবে এটাই প্রথম। তো আমরা আশা করি আপনারা এইভাবে বিভিন্ন প্রজেক্ট যেখানে চলতেছে সেখানে আমরা নিয়ে যাব, আর আপনাদেরকে সাথে অনেক ইয়েও হবে। তো আপনাদের মানে মোটামুটি আপনাদের ফিলিংসটা কেমন, যে আপনারা আসলেন, ভিতরে যাওয়ার সুযোগ হয়েছিল? রাইট, আমরা এখানে দেখতে যে ওপেন স্পেস আছে। তো আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং প্রথম কাজটাই হলো লেআউট দেওয়া, তারপরের কাজগুলো হবে প্ল্যান করব আমরা সেখানে, তারপরে আর্ট এক্সকাভেশন যেটা মাটি খোঁড়ার কাজ করব, তারপর স্টেপ বাই স্টেপ ফুটিং এর আমরা করব, জাস্ট কতটুকু কস্টিং লাগে সেগুলো ঠিক করব। তো এগুলো সব আমাদের রুটিন ওয়ার্কস। তো আজকে আমরা আমাদের বন্ধুরা যেটা শিখছে সেটা হচ্ছে জাস্ট লেআউট দেওয়াটা তারা শিখছে। তো আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে কিভাবে লেআউটটা শিখতে হয় প্র্যাকটিক্যালি, আপনারা একটা সাউন্ড নলেজ পেয়ে গেছেন। তো ঠিক আছে, আমরা আরো পরবর্তী ক্লাস আমাদের যেভাবে আছে ওই দিন আমরা ওইভাবে ক্লাসগুলো করবো। আর আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, যেটা আপনারা এই যে লেআউট দেওয়া শিখতেছেন, এটা আপনার প্র্যাকটিক্যাল নলেজ, রাইট? আমরা আপনাদেরকে নার্স করবো, আপনাদেরকে আমরা টেক কেয়ার করবো, আপনার সাথে সাথে প্র্যাকটিক্যাল কাজ করবেন, রিলেটেড যত ওয়ার্কস আছে, যেমন লেআউট কিভাবে দিতে হয়, শুধু আপনি আমার কাছে শিখবেন। এখানে আপনি আপনার লার্নিংটাকে স্টপ করবেন না, না করে আপনি এই লেআউট দেওয়া আপনি ইউটিউবে সার্চ দিবেন, হাউ টু মেক লেআউট ইন প্র্যাকটিক্যালি। আর দেখবেন অসংখ্য লেআউট দেওয়ার আপনি টেকনিক পাবেন, সেখান থেকে 2টা লাভ হবে আপনার। লেআউট দেওয়ার আপনি আরো ক্লিয়ার আইডিয়া পাবেন, আর লেআউটটা কিভাবে দিতে হয় সেটা দেখতে পারবেন। আবার ইংলিশে যে আপনি যেহেতু কতগুলো শুনতেছেন, আপনার কিন্তু ইংলিশের প্রতি একটা স্মার্টনেস বাড়বে, আপনার কিভাবে তারা বোঝাচ্ছে ওটা আপনি শিখবেন, ঠিক আছে? 3 things: আইডিয়া গেদার and practical work and English skills development. 3 things are most important nowadays. So we should take care of our skills in the way that we'll be a good speaker, we'll be a good experienced engineer,
will be a good idea. That means we should have a lot of good idea every day. Okay, enjoy your day and make sure that you are learning every day, new sessions every month and every week. Okay, thank you dear all, and bye. Okay, thank you very much. আপনারা ডিয়ার ভিউয়ার আমাদের সাথে আপনারা থাকবেন। আমাদের ইসিএস চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনারা আমাদের জাস্ট সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন যেন আমাদের নেক্সট ভিডিওগুলো পান। এবং আমি সবাইকে এই কথা বলবো, আপনারা যারা আছেন বিভিন্ন পলিটেকনিকের আপনাদের ছোট ভাইদের কাছে এগুলো শেয়ার করবেন যে আমাদের এইভাবে ক্লাস নেওয়া হচ্ছে, তারা যেন আমাদের কোচিং এর সাথে এবং আমাদের সুপার সাইন স্কিল ডেভেলপমেন্টের সাথে যুক্ত থাকে এবং তারা যে যেখানেই থাক তারা যেন আমাদের এইসব আউটপুট গুলা তারা যেন ভোগ করতে পারে এবং তারা এখান থেকে বেনিফিটেড হয়, সর্বোপরি দেশের উন্নতি হয়, আমরা সফল জাতি হিসাবে বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়াতে পারি। থ্যাংক ইউ ডিয়ার অল, থ্যাংক ইউ।